তো এবার আবার চেষ্টা করা হইতেছে, দেখা যাক এবার কি হয়। মিডিল পয়েন্টে পড়ছে, ও নড়ানড়ি করে ভালো, ঠিক আছে। আশা করি এবার বাইরে যেতে পারে, কারণ এবার পয়েন্টটা খারাপ পয়েন্টে বসে নাই, বাজার পয়েন্টেই পড়ছে। আবার তাকাইতেছে আবার ওর দিকে, নাকির দিকে। এই যে বাইরে গেছে, আশা করি। হ্যাঁ, বাইরে গেছে, এই যে বাইরে গেছে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের কবুতর, মানুষের না। মানুষেরা পাইবে না যে মানুষের। তুই দূরে ফেলা, তোর হাতে তুই দূরে নিয়ে আয়। আর এবার জোড়া দিয়া ছাড়তে হইব, নাহলে হইব না।